সূরা আদ-দুহা। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। শপথ আলোকোজ্জ্বল মধ্যদিনের, শপথ রাতের অন্ধকারের যখন তা চারিদিকে ছেয়ে যায়। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। তোমার মালিক ওহির সাময়িক বিরতিতে তোমাকে পরিত্যাগ করে চলে যাননি এবং তিনি তোমার উপর অসন্তুষ্ট হননি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। অবশ্যই তোমার পরবর্তীকাল আগের চেয়ে উত্তম। ওয়ালাসাওফা ইউ'তিকা রাব্বুকা ফাতারদা। অল্পদিনের মধ্যেই তোমার মালিক তোমাকে এমন কিছু দেবেন যে তুমি এতে খুশি হয়ে যাবে। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। তিনি কি তোমাকে এতিম অবস্থায় পাননি? অতঃপর তিনি তোমাকে আশ্রয় দিয়েছেন। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। তিনি কি তোমাকে এমন অবস্থায় পাননি যে তুমি সঠিক পথের সন্ধানে বিব্রত ছিলে? অতঃপর তিনি তোমাকে সঠিক পথের সন্ধান দিয়েছেন। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। তিনি কি তোমাকে নিঃস্ব অবস্থায় পাননি? অতঃপর তিনি তোমাকে সঠিক পথের সন্ধান করে দিয়েছেন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। অতঃপর তুমি কখনো এতিমদের উপর জুলুম করো না। ওয়াম্মাস সাইলা ফালা তানহার। কোন প্রার্থীকে কোনো সময় ধমক দিও না। ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। তুমি তোমার মালিকের অনুগ্রহসমূহ বর্ণনা করে যাও। mahfuz art of nature.